হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হাইটেক টিএমবিডি থেকে আমি মোহাম্মদ জয় আপনাদের সবাইকে নতুন আরেকটা ভিডিওতে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের যে প্রোডাক্টটা সম্পর্কে জানাবো সেটা হচ্ছে SJCAM ব্র্যান্ডের একটা অ্যাকশন ক্যামেরা। আর এটার মডেলটা হচ্ছে SJ4000 ডুয়াল স্ক্রিনের একটা অ্যাকশন ক্যাম। এটা দিয়ে কিন্তু আপনারা 4K রেজলিউশনের ভিডিও শুট করতে পারবেন, সাথে কিন্তু 30 FPS অবশ্যই আছে। আর এই প্রোডাক্টটা কাদের জন্য সেটা আমি বলি। যারা হচ্ছে ব্লগিং করতে চান বা মোটো ব্লগ করতে চান, সাইকেল স্ট্যান্ড করতে চান, তাদের জন্য কিন্তু এই অ্যাকশন ক্যামেরাটা একদম বেস্ট হবে। তো এই অ্যাকশন ক্যামেরাটা কিন্তু ওয়াইফাই সাপোর্টেড এবং এটা দিয়ে কিন্তু আমি প্রথমে যেটা বললাম 4K রেজলিউশনে শুট করতে পারবেন এবং 30 FPS কিন্তু অবশ্যই আছে। এছাড়াও এটা কিন্তু ওয়াটারপ্রুফ, 30 মিটার পর্যন্ত কিন্তু এটা ওয়াটারপ্রুফ। আর এটা দিয়ে কিন্তু আপনার 16 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন। আর এটার যে ওয়াইড অ্যাঙ্গেলটা আছে ওটা কিন্তু 170 ওয়াইড অ্যাঙ্গেলটা আপনারা পেয়ে যাবেন এবং এটাতে কিন্তু দুইটা স্ক্রিন আছে, আপনারা ডুয়েল স্ক্রিন পেয়ে যাচ্ছেন এটাতে। তো চলুন এটার বক্স কন্টেন্ট দেখা যাক। তো আমরা বক্সটা যদি প্রথমে ওপেন করি, আপনারা দেখতে পারতেছেন বক্সটা। তো ফার্স্টে আমাদের যে মেইন বডি সেটা কিন্তু আমরা এখানে দেখতে পারতেছি। বডিটার সাথে কিন্তু একটা ওয়াটারপ্রুফ কেস অলরেডি দেওয়া আছে। এটা ওপেন করতে আমরা এখানে ক্লিক করলে এটা ওপেন হয়ে যাবে। তো এটা আমি আপনাদের পরে দেখাচ্ছি। আর এর সাথে আপনারা যে অ্যাক্সেসরিজগুলো পাবেন সেটা হচ্ছে এইগুলো, আপনারা দেখেন। এটা হচ্ছে আপনারা যারা ওই যে এমনি সাধারণ একটা মাউন্ট চান আর কি, ওয়াটারপ্রুফ ছাড়া, সেই মাউন্ট কিন্তু এটা। হেলমেট মাউন্ট পাচ্ছেন, সাথে চার্জার কেবল পাচ্ছেন, লেন্স পরিষ্কার করার জন্য একটা ক্লিনার পাচ্ছেন, সাথে আরও স্টিকার আরও অনেক কিছু আছে এবং ইউজার ম্যানুয়াল তো অবশ্যই আছে। তো আমরা এগুলো সাইডে রাখি। তো এখন আপনাদের দেখাচ্ছি মেইন বডিটা। এটাই হচ্ছে মেইন বডি। আর এটা ওপেন করার জন্য আপনারা জাস্ট এইদিকে নিচের দিকে ট্রাই করবেন। এই দেখেন, আমি দেখাচ্ছি, দেখেন এটা হয়ে গেছে। এরপরে এদিক থেকে আমরা চাপ দিলে এটা কিন্তু আমাদের মেইন বডিটা বের হয়ে যাচ্ছে। দেখেন, খুব একদম গুড লুকিং কিন্তু এই ক্যামেরাটা আপনারা দেখতে পারতেছেন। এটাতে কিন্তু প্রথমে আপনারা 2 একটা স্ক্রিন পাচ্ছেন এবং এখানে 1.3 একটা স্ক্রিন আপনারা দেখতে পারতেছেন। এটা দিয়ে কিন্তু আপনারা সুন্দর একটা রেজলিউশন অর্থাৎ 4K রেজলিউশনের ভিডিও শ্যুট করতে পারবেন। আপনারা যে কোনো ব্লগিং করতে চান, আপনারা ঠিক এইভাবে ব্লগিংও করতে পারবেন। তারপরে আপনারা সাইকেলের সাথে সাইকেল মাউন্ট লাগিয়ে ওটাও ইউজ করতে পারবেন, মোটো ব্লগ করতে পারবেন। ইচ অ্যান্ড এভরিথিং আপনারা এই অ্যাকশন ক্যাম দিয়ে করতে পারবেন। এই প্রোডাক্টটা কিন্তু আইটেক টিএমবিডিতে অ্যাভেলেবল আছে। আপনারা যে কয় পিস চান অবশ্যই আপনারা এই দোকান থেকে কিনতে পারবেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে আইটেক টিএমবিডি, দোকান নাম্বার 726, লেভেল 7, মাল্টিপ্লান সেন্টার, নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। এছাড়া আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন দিয়ে আপনার কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার বিকাশে 300 টাকা আগে পে করতে হবে। এটা আপনারা ফোন দিলে তারপরে আপনাদের যে রুলসটা সেটা জানিয়ে দেওয়া হবে। তো এটা দিয়ে কিন্তু আপনারা MP4 কোয়ালিটির ভিডিও শুট করতে পারবেন। আর এটাতে আপনাদের যেটা আমি প্রথমে বললাম 16 মেগাপিক্সেলের কিন্তু ছবি আপনারা এটাতে ক্লিক করতে পারবেন। আর এটার যে ব্যাটারি রয়েছে সেটা হচ্ছে 900 mAh এর একটা ব্যাটারি, দুর্দান্ত একটা ব্যাটারি আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই ব্যাটারিটা কিন্তু আপনারা একটানা 1 ঘন্টার ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন, মানে একটা হিউজ ব্যাকআপ কিন্তু আপনারা এই ক্যামেরাটাতে পেয়ে যাচ্ছেন। আর এছাড়া আপনারা এটাতে যে SD কার্ড ইউজ করতে পারবেন সেটা আপ টু 128 হতে পারে, বাট আমরা আপনাদের সাজেশন করব হচ্ছে 64 GB ইউজ করতে। তাহলে দেখা যায় যে আপনার সবকিছুর দিক থেকে ভালো একটা ভিডিওর আউটপুট আপনারা পেয়ে যাবেন। এছাড়া আপনাদের বক্স কন্টেন্ট যদি দেখায়, এখানে দেখতে পারতেছেন আরো অনেক কিছু আপনার দেখতে পারতেছেন, স্পেসিফিকেশন কিন্তু অনেকগুলো আছে। আপনারা দেখেন, আপনারা চাইলে জুম করে এটা পড়ে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটা। আপনাদের দেখালাম SJ4000 ডুয়েল স্ক্রিনের একটা অ্যাকশন ক্যাম, যেটা আমাদের আইটেক টিএমবিডিতে অ্যাভেলেবল আছে। আপনারা চাইলে আমাদের এই শপ থেকে বাই করতে পারেন। আর বাই করার জন্য আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, এছাড়া আমাদের একটা ওয়েবসাইটও আছে। আপনারা সেই ওয়েবসাইট থেকে বাই করতে পারেন। ওয়েবসাইটের লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশন বক্সে আছে। আপনারা যারা ফেসবুকে দেখতেছেন তারা কিন্তু কমেন্ট বক্সে এই লিঙ্কটা পেয়ে যাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে আর একটা অ্যাকশন ক্যাম নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।